সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 26শে এপ্রিল 2021 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে ফারুক ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশেই। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এইখান থেকে বকনা বাচ্চা বিক্রি করা হয়। তো এই ফার্মে আসার পরে দেখলাম বেশ কিছু বকনা বাচ্চা উনি সংগ্রহ করছে, আর আমাদের আজকের পর্বে সেই বাচ্চাগুলোই আপনাদের দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের কেমন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করছে, আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। আর বর্তমানে যেহেতু কঠোর লকডাউন চলছে, এই সময় কিভাবে ক্রয় বিক্রয় করছে বা দর্শকদের কী কী সুযোগ সুবিধা দিচ্ছে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। তো ভিডিওর শুরুতে আমার দর্শকদের আপনার পরিচয়টা একটু বলেন। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণকোলা, এবং অরণকোলা হাট আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা। আচ্ছা, এটা একটা বিক্রয় কেন্দ্র, আর আপনি একজন ব্যবসায়ী? জি। বকনা বাচ্চা বিক্রি করেন? জি, বকনা বাচ্চা বিক্রি করি। এবার কতগুলো সংগ্রহ করছেন? এবারে ভাই লকডাউন আসলে খুব বেশি ক্রয় করতে পারি নাই। ভালো মানের জিনিস পাওয়াটাও একটু টাফ হয়ে যাচ্ছে, যেহেতু আমরা দূর দূরান্তে একটু যাইতেও কম পারতেছি, আর কেনাটাও আসলে হ্যাঁ হাটঘাটও বন্ধ, যে কারণে সংখ্যায় একটু কম আছে মোটামুটি 14-15টা আছে। 14-15টা। কেমন দাম থেকে কেমন দাম পর্যন্ত আছে? এখন মোটামুটি আমার কাছে যে দামগুলো আছে সর্বনিম্ন 45 থেকে শুরু করে 90-95 হাজার পর্যন্ত দাম নিচে আছে 45, উপরে 95, এর মধ্যেই পাওয়া যাবে? জি ইনশাআল্লাহ এর মধ্যে তো এখন তো লকডাউন চলতেছে, কিনতেও যেমন সমস্যা, বিক্রি করতেছে কিভাবে? বিক্রি করছি আসলে এখন তো আমাদের ব্যবসাটা অনলাইনে বললেই চলে, অনলাইনেও বিক্রি করি। আর রিসেন্ট যারা মনে করেন যে আমাদের কাছে চলে আসে, তাহলে তো আলহামদুলিল্লাহ শুনে নিতে পারে। জি, ওইটাই সবথেকে উত্তম। নিজে দুধ দহন করে দেখে নিতে হবে। হ্যাঁ, এর থেকে কোনো ঝামেলা নেই। আর মূলত যাচাই বাছাই করে নিতে পারবে। আর মূলত আমি বকনা বাছুর বিক্রি করি। প্রথমেই আমার কথা থাকে যে কোনো দুধ সম্পর্কে কেউ কোনো কথা বললে আমি এর কোনো সিকিউরিটি দিতে পারবো না, কারণ এটা বকনা, এটা এখনো প্রেগনেন্টও না। আবার কতদিন পরে প্রেগনেন্ট হবে না, তবে সাধারণত আমরা এটাই জানি যে এই জাতের গরুগুলো 14-15 মাসের মধ্যে কনসেপ্ট হয়ে যায়। তো আমার কাছে যে বাচ্চাগুলো আছে আশা করি মানসম্মত। আপনারা জাতমান যারা আগ্রহী ক্রেতা আছেন তারা অবশ্য বাচ্চাগুলো দেখলেই হ্যাঁ বুঝতে পারবেন। আমি বাড়তি কথা বলি না, আর কারোর বিষয়ে দোষ গুণে নিয়েও আমি চিন্তা করি না। আমি শুধু এটুকু বুঝি আমার যা আছে আমার রিজেক্ট আল্লাহ নির্ধারণ করে দিচ্ছে, সেটাই। চলেন আপনার যে গরুগুলো আছে সেগুলো দেখি, আর আপনি এক এক করে এগুলো একটু বর্ণনা আমাদের জানান। শুরুতে আপনার যে বাচ্চাটা আছে সাদা কালো, এটা কোন জাতের? এটা ফিজিয়ান বাচ্চা। ফিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার বয়স? এই বাচ্চাটার বয়স মোটামুটি আপনার 7 মাস। 7 মাস। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল? সুস্থ সবল। খাবার দাবারে ঠিকঠাক? হ্যাঁ একবারে। আচ্ছা, তো এই গরুটা দেখে যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, এর জাতমান দেখে কেমন দাম পড়বে? এটার দাম পড়বে আপনার একবার সর্বনিম্ন 45,000 টাকা। এইটা আপনার খামারের সর্বনিম্ন রেটের বাচ্চা, আর কম দামি বাচ্চা 45,000 টাকা দাম চাচ্ছেন। মানে এটাতে আর কোনো দাম দর হবে? ফিক্সড রেট। ফিক্সড রেট। আচ্ছা, 2 নম্বর যে বাচ্চাটা আছে সাদার অংশটা বেশি, এটা কোন জাতের? বাচ্চাটা হলস্টাইন ফিজিয়ান। হলস্টাইন ফিজিয়ান। এই বাচ্চাটার বয়স? এই বাচ্চাটার বয়স আছে আপনার 7 মাস। 7 মাস। 7 মাস 7.5 মাস এমন হবে। তার মানে আরো 7 মাস 7.5 মাস লালন পালন করতে হবে। হ্যাঁ। আচ্ছা, আপনি তলাটা দেখা দেন, অনেক সুন্দর মানের তলা আছে। হ্যাঁ। তো বাচ্চাটা এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল। যারা নিবে তারা দেখে শুনে নিতে পারবে। অবশ্যই। তো এই 2 নম্বর বাচ্চাটা কারো পছন্দ হলে আলোচনা সাপেক্ষে একটু আমি চেষ্টা করব তাকে সম্মান করার মতো আর কি। আর দাম চাও কেমন? এটার দাম চাচ্ছি আমি 52,000 টাকা। 52,000 আলোচনা সাপেক্ষে সম্মানী রক্ষা করবেন? জি। তো এটাও সাইড করে দেন। 3 নম্বর যেটা আছে আগেরটার মতো, এটা সাদার অংশটা একটু বেশি। সাদার অংশটা একটু বেশি, এটা ওই রেঞ্জেই বিক্রি করা যাবে 52,000 টাকা। 52,000 টাকা। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস? এটার বয়স আছে 8 মাস। 8 মাসের মতো বয়স আছে। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল। খাবার দাবারেও ঠিকঠাক? একেবারে পারফেক্ট। আচ্ছা,
তো এই বাচ্চাটা দেখে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এটার দাম আসবে কেমন? এটার দাম ওই আপনি মোটামুটি 52,000 চাওয়ার দাম, হ্যাঁ। একটু সাশ্রয় করা যাবে। 52,000 দাম চাওয়া, একটু দরদাম করে নেওয়া যাবে। জি। তার পাশে আর একটা সাদা কালো আছে, এটা কোন জাতের? এটা ফিজিয়ান জাতের বাচ্চা। ফিজিয়ান জাতের। জি। আর এই ধরনের বাচ্চা যারা সংগ্রহ করবে, যাদের অভিজ্ঞতাটা একটু কম, তারা কোন কোন দিকগুলো লক্ষ্য রেখে সংগ্রহ করবে? এগুলো প্রথমেই দিকগুলো লক্ষ্য করার জন্য আমি বলবো, প্রথমত দেখবেন আপনি লেভেলটা দেখবেন, স্ট্রেট কিনা। হ্যাঁ স্ট্রেট কিনা, হ্যাঁ। লেভেলটা আছে কিনা। তারপরে দেখবেন মোটামুটি কানগুলো, হ্যাঁ। ওর কানগুলোর বৈশিষ্ট্য, আকৃতিতে একটু ছোট, পাশাপাশি দেখবেন যে কান মুখগুলো লড়ানোর মানে ভঙ্গিমাটাই আলাদা। হ্যাঁ। তারপরে দেখবেন যে এরকম চান, এই যে চানগুলো রাবারের মতো বলবে। হ্যাঁ। অনেকেই আছে ভাই যে এরকম টাইনি হেঁচড়া দেখায়, এগুলো না। আমি প্রথমেই বলছি যে ভাই আপনারা যারা চিনেন বোঝেন, আমার জাতগুলো দেখবেন, দেখে যে ভাইয়ের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। আচ্ছা, তো এইটা দেখে যদি কারো পছন্দ হয় কেমন দাম আসবে? এটার দাম রাখবো ভাই 55,000 টাকা। 55,000 দরদামের সুযোগ আছে? হ্যাঁ, দরদামের সুযোগ আছে। আচ্ছা, এটাও একটু সাইড করে দেন। তার পাশে আরেকটা আছে লালচে সাদা, এটা কোন জাতের? এটা হলস্টাইন জার্সি, হলস্টিয়ান জার্সি। আবার অনেকেই কোরিয়ান জার্সি বলে। মূলত রেড ফ্রিজিয়ান, জি। ফ্রিজিয়ানই কিন্তু লালচে। জি। তো এই বাচ্চাটার বয়স কেমন? এই বাচ্চাটার বয়স 8.5 মাস। 8.5 মাস। আরো 7-8 মাস লালন পালন করতে হবে। জি জি জি। বাচ্চাটা এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ, খাবার দাবারেও ঠিকঠাক? একেবারে। আচ্ছা, তো এইটা আর দেখে কোনো দর্শক ভাই যদি খাওয়া দেখতেছেন, ওই দেখেন শুকনা সারি তাই সেটে খাচ্ছে। খাবারের চাহিদা আছে। তো এইটা দেখে যদি কারো পছন্দ হয় কেমন দাম পড়বে? এটার দাম পড়বে 52,000 টাকা। 52,000 টাকা দরদাম করা যাবে। হ্যাঁ, দরদাম করো। আর একসঙ্গে 2-3টা নিলে আর সাশ্রয় করে দেবো। আরো সাশ্রয় করে দিবেন আলোচনার মাধ্যমে। এই যে এই পাশে সাদা কাটানো দুরা কাটানো একটা গরু আছে, এটা কোন জাতের? এই গরুটা আপনার হলস্টাইন ফিজিয়ান। হলস্টিয়ান ফিজিয়ান। এটার বয়স? এটার বয়স আপনার 9 মাস চলছে। 9 মাসের মতো রানিং বয়স চলছে। আর জাতমান দেখে যদি কারো পছন্দ হয় কেমন দাম পড়বে? এটার দাম পড়বে, চা দাম 58,000 টাকা। চাওয়া দাম 58,000। জি। তোর দামের সুযোগ আছে? হ্যাঁ, সুযোগ আছে। আচ্ছা, গরু সম্পূর্ণ সুস্থ সবল? একেবারে। আচ্ছা, কেউ চাইলে এই গরুগুলো দেখে শুনে দরদাম করে নিতে পারবে। দেখেন ভোল্টেজ সম্পন্ন। হ্যাঁ, একটু দেখালাম আমরা। তো এটাও সাইড করে দেন। তার পাশে কালো অংশ একটা বেশি আছে, এটা কোন জাতের? এটা ফিজিয়ান। ফ্রিজিয়ান। জি। কালো বেশি হলে ফ্রিজিয়ান, সাদা বেশি হলে হলস্টিয়ান। হলস্টাইন। আচ্ছা, এই বাচ্চাটার বয়স? এই বাচ্চাটার বয়স আপনার মোটামুটি ওই 8.5 মাসের মতোই আর কি। 8.5 মাসের মতোই হবে। এখন ভাই এটা আসলে আমাদের ক্রয় করা জিনিস, আইডিয়া করে বলতেছেন? আইডিয়া করে বলতেছি, কারণ আচ্ছা। আমরা এর জন্মটা কোথায় হয়েছে তাই নিজেও জানি না। হ্যাঁ। আমরা গ্রামগঞ্জের থেকে কিনছি, আগ্রহী মানে যা গৃহস্থ বাড়ি থেকে কিনছি, তো সঠিক করে বলতে পারবো না যে এর বয়সটা কত আছে। এইগুলো দেখে আইডিয়া দেখে। হ্যাঁ হ্যাঁ, বডি কন্ডিশন দেখে। তো এটার দাম পড়বে কেমন? এটার দাম পড়বে 55,000 টাকা। 55,000 টাকা তোর দামের সুযোগ আছে? সুযোগ আছে। আচ্ছা, এই শাড়ির সবশেষ গরুটা? ওই গরুটা হলস্টাইন জার্সি বলা যায়। হলস্টিয়ান জার্সি। এই বাচ্চাটার বয়স? ওই বাচ্চাটার বয়স আপনার 11 মাস। 11 মাস। জি। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ, খাবার দাবারে ঠিকঠাক? একেবারে পারফেক্ট আছে, কোনো ট্রাবল নাই। হ্যাঁ। তো এইটা দেখে কারো পছন্দ হলে? এটার দাম রাখবো 65,000 টাকা। 65,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন? জি। আচ্ছা, যেহেতু ভাই বাড়তি কথা বলে আর বাড়তি দাম চেয়ে আমি যদি বিক্রি না করতে পারি তাহলে আমার লাভ হলো না। যেটা বিক্রি করবেন আমি সীমিত সেইভাবেই কিছু চাচ্ছেন। লাভ হলে পারে ইনশাল্লাহ সেল করে দেই। ওই পাশে কিছু আছে, চলেন ওইগুলা দেখি। এই পাশে আপনার সাদা কালো আর একটা গরু আছে, এটা কোন জাতের? এটা হলস্টাইন ফিজিয়ান। হলস্টিয়ান ফিজিয়ান। এই গরুটার বয়স? এই গরুটার বয়স আপনার 10 মাস রানিং। 10 মাস রানিং চলছে। জি। তো এই গরুগুলো আপনার সংগ্রহ করা কতদিন? এই গরুগুলো সংগ্রহ করা আজকে থেকে 20-25 দিন হচ্ছে। 20-25 দিন হয়ে গেছে। জি। গরুটা এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল আছে। আচ্ছা, তো এর জাতমান বৈশিষ্ট্য এগুলো দেখেই কিনতে হবে। জি। তো এই বাচ্চার বৈশিষ্ট্য দেখে যদি কারো পছন্দ হয় এটা কেমন দাম পড়বে? এটার দাম আসবে 60,000 টাকা ভাই। 60,000 টাকা আপনি দাম চাইছেন, দরদাম আলোচনা করবেন? সাপেক্ষে নিতে পারবে। আলোচনা সাপেক্ষে দরদাম করে বিক্রি করবেন? জি। আচ্ছা, তার পাশে যে সাদা কালো গরুটা আছে এইটা? এটা মূলত রেডি একটা বাচ্চা, হ্যাঁ। মানে হিটের আপনার সিমটম দেখা দিছে। এই গরুটা? হ্যাঁ, এই গরুটা। কি লক্ষণ দেখলেন এর মধ্যে? এই যে আপনার যে মল ভাঙে, হ্যাঁ। মল ভাঙে এবং ওই হালকা মলটা আসছে। আর আমি একটা জিনিস দেখে উপলব্ধি করছি যে এই গরুটা পাশের গরুর উপরে লাফায় উঠতেছে। একটা উত্তেজনা কাজ হ্যাঁ, করতেছে। উত্তেজনা কাজ করতেছে। এগুলো হিটে আসার লক্ষণ? হ্যাঁ, লক্ষণ।
আচ্ছা, তো এই গরুটা দেখে যদি কারো পছন্দ হয় এটার দাম আসবে কেমন? এটার দাম চাওয়া দাম ভাই 85,000 টাকা। এইটার চাওয়া দাম 85,000 টাকা, তোর দামের সুযোগ গরুটা আছে। অনেক মানে কোয়ালিটি সম্পূর্ণ এবং পার্সেন্টটা আমি মনে করি একটা পারফেক্ট হ্যাঁ পার্সেন্ট। তো এটা এটা ভাই একটু নড়াচড়ায়ও আপনি দেখতে পারেন যদি চান, একটু দেখেন। তো রেডি টাইপের একটা বাচ্চা, এই দেখেন এটা চলে আসছে। লেভেলটা দেখেন, হ্যাঁ লেভেলটা দেখেন, লেভেলটা দেখলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এটা কি। আচ্ছা, এটা দেখে কারো এবং পছন্দ হলে অনেক সাদনা, আপনি তলাগুলো দেখেন, হ্যাঁ। তলাগুলো অনেক সুন্দর। দাম টানা লাগবে না, এমনিতে নড়াইলেই বুঝবেন। আচ্ছা, 85,000 টাকা দাম। তো এটাও সাইড করে দেন। পাশে আর একটা আছে, এইটা কোন জাতের? এটা আপনার ফিজিয়ান ভাইয়া, ফিজিয়ান। ফিজিয়ান জাত। এই বাচ্চাটার বয়স এই বাচ্চাটার বয়স আপনার 12.5 12.5 মাস। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল, 13 এরকমের মাঝেই হবে। সংগ্রহ করা তা আইডিয়া করে বলতেছেন। করে বলা, বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল, জি সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারও ঠিকঠাক একেবারে। তো এই বাচ্চাটা কি হিটে আসছে? এই বাচ্চাটা মোটামুটি না আসলেও আমার একটা ধারণা যে হয়তো 15-20 দিন সর্বোচ্চ টাইম লাগতে পারে। হিটে আসার জন্য উপযুক্ত হয়ে গেছে। জি জি জি। আচ্ছা, তো এই বাচ্চাটার বডি কন্ডিশন, জাতমান এইগুলো দেখে যদি কারো এইটা পছন্দ হয় কেমন দাম পড়বে? এটা 75 দাম চাওয়া, 75,000 টাকা দাম চাওয়া, আলোচনা সাপেক্ষে নিতে দর পারবেন। দাম করবেন। জি পাশে তো চমৎকার একটা বাচ্চা রাখছেন। জি। এটা কোন জাতের? এটা হলস্টাইন ফিজিয়ান, হলস্টিয়ান ফিজিয়ান। হলস্টাইন ফিজিয়ান গতকালকে হিটে আসছে, বীজ দেওয়া হয়েছে। আমার মোবাইলে ভিডিও ছবিটা করা ধারণ আছে। আছে, আপনি চাইলে আপনার ক্যামেরাতে দর্শককে দেখাতে পারেন। আচ্ছা, তো যারা নিবে, এটা তো আমরা ভিডিওতে বলেই দিচ্ছি, যারা নিবে মূলত তারা আপনাকে যদি নক করে তাদের ইমোতে আপনি ভিডিওটা পাঠাই দেন, তারা দেখে তারা সিদ্ধান্ত নিবে। অবশ্যই অবশ্যই। তো এটার জাতমান দেখে যদি কারো পছন্দ হয় কেমন দাম পড়বে? এটা 95,000 টাকা দাম আসবে। 95,000 টাকা দাম চাচ্ছেন, দর দামের সুযোগ সুবিধা আছে। জি। তো বিক্রি করার মতো এই গরুগুলোই আপনার নিকট ছিল, যেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন। এবার দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান। আসলে ভাই দর্শকদের উদ্দেশ্যে বলার আমি বলবো যে ভাই আমি আসলে একজন দারিদ্র মানুষ বলবো। আছে আমার এই যে ছোট্ট একটু বাড়িঘর আছে ইনশাল্লাহ। তো আমি দর্শকদের এই কথাই বলবো যে যারা আমার মতো মানে পরিশ্রমী, তারা এই সেক্টরটাতে আসতে পারেন। বড় হতে চায় যারা, কষ্ট করে বড় হতে চাই, তো আমি যেমন কষ্ট করে আমি আজকে মনে করব শূন্য থেকে আল্লাহ বেশ একটু ভালো অবস্থানে ফিরাই নিছে। তো ফিরাই নেওয়ার মূল আমি মনে করি যে নিজের সততা, সততা, শ্রম, হ্যাঁ সততা পাশাপাশি শ্রম। আমার সততার উপরে আমি মনে করি প্রথমত আমি আগাইছি, এবং মানুষের সঙ্গে মুখের ভাষাটা যদি মিষ্টি থাকে, তাহলে আমি একটা জিনিস 5 টাকা বেচবো, একজনের 2 টাকা বলতেছে, আবার দেখা যাচ্ছে যে আমার 2 টাকা লাভের জন্য আমি যদি বলি যে ভাই আমার কিনা রেঞ্জটাই এরকম আছে, ভাই আমি তো আমার সংসারের জন্য আমি অর্থ বিনিয়োগ করছি, শ্রম দিচ্ছি এবং আমার সততা দিয়ে আমি ব্যবসাটা করি, ভাই আমার এই রেঞ্জটা কিনা আছে, আমার 10 টাকা লাভ দরকার, তাহলে আমার সংসারটা চলবে। এই যে আমি যে বাচ্চাগুলো দেখালাম, দাম চেলাম, তা আসলে ব্যাপারটা এমনই হয়ে যায় সবাই দাম দর করতে চায়। তো যদি কোনো ভাই মনে করে যে ফারুক ভাইয়ের কাছে আমি একটু সম্পর্ক করব, ফারুক ভাইয়ের থেকে 2টা ভালো জিনিস নিব, ফারুক ভাই যদি এমন করে কেউ যদি প্রস্তাব করে ফারুক ভাই আপনাকে আমি 10টি টাকা লাভ দেবো বা 2টা টাকা লাভ দেবো, আপনার কিনা দামটা কত আছে আমারে জানাইলে আমি হয়তো বাচ্চাটা নিব, আলহামদুলিল্লাহ আমি খুশি। কিনা দামি বলে দিবেন? হ্যাঁ কিনা দামি বলে দেবো, ওনার বিবেকের উপর ছেড়ে দিব যে আমি যদি 50,000 টাকা খাটাই, তো 50,000 টাকা যদি আমি 1 মাস বদ্ধ করে রাখি বা 50,000 বিনিয়োগ করছি, তো এই বিনিয়োগে আসলে 50,000 টাকা খাটাইলে এই ফারুক ভাই সত্য কথা বলার কারণে ফারুক ভাইকে কয়টা টাকা দেওয়া যায়, কারণ আমি যে দামগুলো চেয়েছি আপনি পছন্দ করবেন, আর আমি সত্য কথাটা বলবো ভাই এটুকু দাম, ওর মধ্যে আপনি দাম দর করে যেটুকু সাশ্রয় হবেন, আমার মনে হয় যে আপনার মন থেকে আপনি বলবেন যে হ্যাঁ ফারুক ভাইকে 2,000 টাকা দেওয়া দরকার। কিনা দামি বলে দিবেন? হ্যাঁ কিনা দাম বলে দেবো। আচ্ছা, তো কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে ফোন দিয়ে বলে দেবো, ও ভাই অবশ্যই তার, সেও তো মানুষ আমার মতো, তার অবশ্যই বিবেক বিবেচনা বোধ আছে, তাহলে চিন্তা করবে যে ফারুক ভাইয়ের সংসার আছে, ফারুক ভাই তো চুরি করছে না, ফারুক ভাই চেয়ে নিচ্ছে ভাই আমাকে 2,000 বা 1,000 টাকা দেন, আমি এরকম ভাই 5টা 10টা গরু বিক্রি করলে 1,000 2,000 করে আসলে কিন্তু আমার সংসারটা চলে যায়। সেটাই অনেকেই ভাই বলে পাবনার মানুষজন খারাপ, হ্যাঁ ভাই খারাপ আছে, ভালো আছে, খারাপও আছে, তবে মানুষের সঙ্গে চলাফেরা
যেহেতু অনেকেই করতে পারে না, তারপরে আত্মবিশ্বাসে বিশ্বাসী। তো আমি ইনশাল্লাহ ব্যবসা করি। আপনি আতিক ভাই আমাদের এলাকাতে অনেক দিন আসেন, প্রতিবেদন করেন। আপনি যদি কোনো খামারি বা কোনো ব্যবসায়িকের কাছ থেকে শোনেন যে ফারুকের নামে এতটুকু কমপ্লেন আছে বা কারোর 10টা টাকা মেরে খেয়েছে, আপনি আতিক ভাই আমার প্রতিবেদন কোনোদিন করতে আসবেন অবশ্যই না। করব না, আমরা কারো বিরুদ্ধে অভিযোগ করলে অবশ্যই আপনি আতিক ভাই কোনোদিন আমার প্রতিবেদন করতে আসবেন না। সেটাই। এবং আপনি আর 5 জনকে বলেন যে ফারুক ভাইয়ের প্রতিবেদন করেন না। ইনশাল্লাহ এরকম ধরনের আমার কোনো রিপোর্ট নেই। আর আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমার 100টাটুকু ধরে রাখতে দিও। সেটাই। পরের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, যে যেমন করে চলে চলুক। আমি চিন্তা করি যে আমার মাঝে যেন আমার আপনার জায়গায় আপনি ঠিক থাকলে সেটাই আমার হবে। জায়গায় আমি অটল। সেটাই। তো ঠিক আছে ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই লকডাউনের মাঝেও কষ্ট করে গরুগুলো সংগ্রহ করার জন্য আর আমার দর্শকদের সেগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।